আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। ভিউয়ার্স, এই পিসি বিল্ডটি দিয়ে যারা আসলে অফিসিয়াল কাজ যারা করতে যাচ্ছেন, গেমিং যারা করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, ক্যাটক্যাপ কিংবা ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং যারা করেন স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এবং ফ্রিল্যান্সিংয়ের স্টেডলি সব ধরনের ধাপ তো আপনি শেষ করতে পারবেনই। যারা আসলে বিশেষ করে স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের জন্য এই প্যাকেজটি খুব সুইটেবল হবে বলে আমি আশা করি। কোনো রকম না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 7 জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 7500 মডেলের একটি প্রসেসর, 4 কোর 4 থ্রেড 6 MB ক্যাশের একটি প্রসেসর, 3.40 GHz স্পিড আপ টু 3.80 GHz স্পিড, 630 ইন্টেল ইউএসডি গ্রাফিক্স। অর্থাৎ 630 ইন্টেল ইউএসডি গ্রাফিক্স হওয়ার কারণে কিন্তু আপনি অনায়াসে যারা গেমিং পারপাস, ফ্রিল্যান্সিং পারপাস এবং গ্রাফিক্সের টুকটাক গ্রাফিক্সের মোটামুটি মিড রেঞ্জের কাজের জন্যই কিন্তু এই পিসিটি আপনার খুব ভালো একটা পারফরমেন্স দিবে। বিকজ টোটাল প্যাকেজের সাথে এই প্রসেসরে আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর। কোর 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসরের বিকজ কিন্তু খোলা ভাল্ক আকারে আসে। এই প্রসেসরটি কিন্তু খোলা ভাল্ক আকারে আসা একটা প্রসেসর। এই প্যাকেজের সাথে প্রসেসরটি আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছর। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে 5600 টাকা। প্রসেসরটা যেহেতু খোলা বাল্ক আকারে আসে, এর জন্য আমরা একটা কুলিং ফ্যান রেখেছি। এটা হচ্ছে ভেলুটপ ব্র্যান্ডের হিটসিন সহ একটা কুলিং ফ্যান থাকবে এই পিসি বিল্ডের সাথে। কুলিং মানে প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য একটা কুলিং সিস্টেম রাখা হয়েছে। কুলিং সিস্টেমটির প্রাইস দেওয়া হয়েছে 500 টাকা, অর্থাৎ 6100 টাকা হলে কিন্তু আপনি কুলার এবং হচ্ছে প্রসেসর সহ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট কিংবা আসোস, যে যেটাই চান না কেন নিতে পারবেন। H110 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি 6 জেনারেশন এবং 7 জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড, এবং এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট পেয়ে যাবেন দুটি, যেটাতে 4488 16 দুগুণে 32 GB পর্যন্ত আপনি আপগ্রেড করতে পারবেন। VGA পোর্ট, HDMI পোর্ট তো থাকবেই। এবং ইন ফিউচারে যারা গ্রাফিক্স কার্ড আপগ্রেড করতে যাচ্ছেন, যে এই প্যাকেজটা কি আপনি 1 বছর পরে কিংবা 1.5 বছর পরে আরও একটু আপগ্রেড করবেন, ভিডিও এডিটিং কিংবা হাই রেন্ডারে একটু কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স কার্ড লাগানোর একটা অপশন থাকছে। আপনি চাইলে ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন। এবং এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স 4500 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে হচ্ছে 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর, অর্থাৎ ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি HyperX DDR4 2666 মেগাহার্টজ এর ব্ল্যাক কালার হিটসিন সহ একটি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। হিটসিন থাকার কারণে লং টাইম যখন একটা র্যাম আপনি রান করবেন, সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু থাকবে না। এবং যাদের আসলে বাজেট বেশি হয়, যেমন ফিল্মোরা দিয়ে যদি ভিডিও এডিটিং করেন, আপনাদের র্যাম আর একটা বেশি প্রয়োজন হতে পারে, চাইলে ডাবল স্টিক র্যাম করে নিলে কিন্তু আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে 8GB এই র্যামটির প্রাইস ধরেছি হচ্ছে 1900 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি হচ্ছে 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট 256GB SATA SSD রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং এই SSDটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। এটা কিন্তু মেড ইন তাইওয়ান। এবং রিড রাইট হচ্ছে 480 থেকে 550 পর্যন্ত রিড রাইট স্পিড আপনার কভারেজ করবে। এবং এই SSDটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। এটার প্রাইস থাকবে হচ্ছে 2100 টাকা অনলি। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ারল্যান্ড বিডি চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি পিসি পাওয়ারের স্পাইডার ম্যাশ 2601 মডেলের একটি কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং এই কেসিংটিতে পাচ্ছেন আপনি হচ্ছে সামনে দুইটি ARGB ফ্যান, সাইডে পাচ্ছেন 80mm একটি RGB ফ্যান, সামনে থাকছে হচ্ছে দুইটা 120mm, পিছনে থাকছে একটা 80mm RGB ফ্যান, সাইডে থাকছে ফুললি টেম্পার গ্লাস, নট অ্যাক্টোলিট, ফুললি টেম্পার গ্লাস এবং হোয়াইট কালারের কেসিং। এবং এই সামনের যে ফ্যানগুলি থাকছে প্রতিটা পাঞ্চে কিন্তু ভিউয়ার্স আপনি চেঞ্জ করতে পারবেন। যারা আসলে অল্প বাজেটের ভিতরে একটা কেসিং খুঁজছেন যে পাঞ্চে চেঞ্জ করা যাবে, লাইটগুলো অফ করে রাখবো, তারা কিন্তু এই কেসিংটি চয়েস করতে পারেন। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে এবং দুইটা মডেলের হয়। প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি এরকম চেঞ্জ করে রাখতে পারেন। কেউ যদি চান যে ফ্যানটাকে অফ রাখবেন, লাইট চলবে, এরকমও অপশন থাকছে এই কেসিংটিতে। এবং ইউএসবি পোর্ট থাকছে দুইটা, পাওয়ার পোর্ট, রিস্টার্ট পোর্ট তো থাকছে। এবং হোয়াইট কালারের এই কেসিংটি থাকবে। কেসিংয়ের সাথে কিন্তু ইনবিল্ট একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাইটির যদিও এটা লেখা আছে 650 ওয়াট, জেনুইন পেয়ে যাবেন আপনি হচ্ছে 350 ওয়াট। এবং পাওয়ার সাপ্লাইটা কিন্তু হোয়াইট কালারের। যদি ইন্ডিভিজুয়ালি পাওয়ার সাপ্লাইটি আলাদা করে আপনি কিনতে চান, 1300 থেকে 1400 টাকা লেগে যাবে। টোটাল পাওয়ার সাপ্লাই সহ এই কেসিংটির প্রাইস ধরা হয়েছে 3500 টাকা, অর্থাৎ কেসিংটির প্রাইস ধরা হয়েছে 2200 থেকে 2300 টাকা, কিংবা পাওয়ার সাপ্লাই প্রাইস ধরা হয়েছে 12 কিংবা 1300 টাকা, এরকম একটা প্রাইস ধরা হয়েছে। এবং এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে ইন ফিউচারে যদি আপনি 2GB, যেগুলো আসলে পাওয়ারলেস গ্রাফিক্স
কার্ড, সেগুলো কিন্তু আপনি খুব সুন্দরভাবে এই পিসিটিতে আপনি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে পাওয়ার সাপ্লাইটাকে আপনাকে চেঞ্জ করতে হবে না। এই পাওয়ার সাপ্লাইটা আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছর। এই প্যাকেজ সহ আদার যে আরও একটু আপডেট লেভেলের যে প্যাকেজগুলি আছে এই পাওয়ার সাপ্লাই দিয়ে চালানোর জন্য এনাফ। এবং এই পাওয়ার সাপ্লাই সহ এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা। পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছর। এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আওলা ব্র্যান্ডের F306 কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু হোয়াইট কালার একটি কিবোর্ড মাউস। এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি 1 বছর। ভিউয়ার্স উইদাউট মনিটর ছাড়া এই পিসি বিল্ডের প্রাইস থাকবে 18,500 টাকা। টোটাল প্রোডাক্টের 1 বছর 2 বছর 3 বছর করে আপনি ওয়ারেন্টি পেয়ে যান, আর লাইফ টাইম তো থাকবে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স এই প্যাকেজটি যদি আপনি 19 ইঞ্চি একটা মনিটর সহ নেন, 19 ইঞ্চি একটা মনিটর সহ নিলে প্রাইস আসবে হচ্ছে 22,500 টাকা। 22,500 টাকা হলেই কিন্তু আপনার পূর্ণাঙ্গ একটা সেটআপ কমপ্লিট হয়ে যাচ্ছে। যারা আসলে স্টুডেন্ট আছেন, ফ্লান্সিং করতে চান, ফ্রি ফায়ার পাবজি যারা গেমিং করতে চান, ভিডিও এডিটিং যারা করতে চান, গ্রাফিক্সের মিড লেভেলের কাজ যারা করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এবং এই প্যাকেজটিতে ফার্স্ট যে আমাদের প্যাকেজ থাকছে 19 ইঞ্চি মনিটর দিয়ে, 19 ইঞ্চি মনিটর সব প্যাকেজের প্রাইস থাকবে হচ্ছে 22,500 টাকা। এই মনিটর থাকবে হচ্ছে 19 ইঞ্চি ফ্ল্যাট একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। 60 হার্টসের একটি মনিটর, বিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন, যেটা আপনার হাই রেজলিউশনের জন্য খুব একটা কাজে দিবে। এবং এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 4,000 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর। যাদের আসলে বাজেট বেশি আছে তারা কিন্তু চাইলে একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর নিতে পারেন। আইপিএস প্যানেল 75 হার্টসের মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এবং এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 8,900 টাকা। অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছর। আসলে নামি দামি অনেক ব্র্যান্ড আছে, সিমিলার আদলেই কিন্তু এই মনিটরটি করা, কিন্তু ব্র্যান্ডটা মার্কেটে নতুন আসার কারণে কিন্তু প্রাইসটাকে মিড রেঞ্জে রাখা, যাতে কাস্টমারের ক্রয় ক্ষমতার হাতের নাগালে থাকে। ভিউয়ার্স এই মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও খুবই ভালো। অল্প সময়ের ভিতরে আপনি যদি কোনো কারণে ওয়ারেন্টি প্রবলেম হয় অল্প সময়ের ভিতরে ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 8,900 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে 3 বছর। ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই প্যাকেজটা যদি আপনার প্রয়োজন হয় চাইলে আপনি সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে, আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড, সুবাস্ত মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846 থেকে 48। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। কিংবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সরাসরি কথা বলতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, এই প্যাকেজের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।